ওয়াও, ওরে ভাই পানি গরম হয়ে গেছে ভাই। এই যে পানিটা গরম হয়ে গেছে ভাই, যদি পানি যদি গরম না হতো তাহলে টিপে কিন্তু কালারটা আসতো না ভাই। দেখেন 2 টাকা 3 টাকা খরচ, 2 টাকা কি আপনি 5 টাকায় ধরেন, যদি আপনি 15 টাকা বিকেন তারপর আপনি 10 টাকা লাভ। পরিমাণ মতো আমরা দুধ দিয়ে দিলাম। ওকে, আমরা নেসক্যাফে কফি যে যেটা নিতে চাই, ওই যে দেখেন কফি কালারটা চলে আসছে অলরেডি। ওয়াও, কাস্টমার কিন্তু বিশেষ করে এক্সপ্রেসোর খেতেই আসে কিন্তু হচ্ছে এই এরকম। ফেনাটা ভাই আপনি 15 কাপ ই করলেন মাত্র 20 টাকা খরচ করে, 20 টাকা খরচ করে। আর আপনি 1 কাপ 2 কাপ 3 কাপ বিক্রি করলেন 150 টাকা। এটা একবার আমরা হিট দিলে 4-5 ঘন্টা 4 ঘন্টা ইউজ করতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে এক্সপ্রেসো কফি মেকার মেশিন দেখাবো, যারা আসলে এই মেশিনগুলো নিয়ে দেখা যাচ্ছে আগে কিন্তু আমরা দেখতাম যে পাড়ার যে হোটেলগুলো আছে বা চায়ের দোকানগুলোতে কিন্তু আমরা হচ্ছে গ্যাসের বোতল, তারপর স্টাফ দিয়ে, তারপর মানে আলাদা অনেক ঝামেলা হইতো, কিন্তু এই মেশিনগুলো দিয়ে আপনারা হচ্ছে দুধ চা, কফি, রং চা সব করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবং এগুলোতে কিন্তু পানি খুব দ্রুত গরম হয়, সেটা আমরা আজকে দেখিয়ে দিব। আর এটা আপনারা পেয়ে যাবেন AKOTA এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়। এই যে তাদের ঠিকানাটা আমরা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তামিম ভাই আছে আমাদের সাথে। ভাই, এই ব্যবসা করতে গেলে কত টাকা লাগে আসলে, কত পুঁজি? ভাই অল্প পুঁজিতে আপনি বিজনেসটা করতে পারবেন ভাই। এখনকার বাংলাদেশের যুগটা হলো কি, যে পড়াশোনা শেষ করছি কিন্তু এমন চাকরি ভাই যে মানে করার মতো পসিবল না। আচ্ছা আচ্ছা, তাদের বলবো এই পড়াশোনা শেষ করছেন, বাড়ি থেকে আসছে কিন্তু চাকরি করার মতো অ্যাবিলিটি নেই। আচ্ছা, তাদেরকে বলবো ভাই, প্রবাস থেকে যারা ফেরত আসছেন, যারা পড়াশোনা শেষ করছেন, চাকরি খুঁজতেছেন, দরকার না ভাই, অল্প পুঁজি করে আপনার বিজনেসটা করতে পারেন, যদি আপনি মাসে সর্বনিম্ন 80 থেকে 1 লাখ টাকা কামাইবেন। আচ্ছা, 80 থেকে 1 লাখ টাকা, 80,000 থেকে 1 লাখ টাকা, সর্বনিম্ন 80,000 টাকা। আর যদি উপরে 1 লাখ টাকা উপরে কামাবে ইনশাআল্লাহ। কিভাবে করবে এই মেশিনে ভাই এগুলো একদম ইজিলি, এটা হলো এসপ্রেসো কফি মেকার, যেটা আপনার পানিটা গরম করবে এবং আমরা কফি যে খাই ফোম কফি, সেটা আপনি এই মেশিনটা দিয়ে আপনি কফিটা ফোম করবে। আচ্ছা আচ্ছা, কফিটা ফোম করবে। আপনি শুধু এটা কফি করতে পারবেন না, এটাতে আপনি রং চা, দুধ চা, ক্যাপাচিনো এবং চা আইটেমে যাবতীয় যা আছে এ টু জেড সবই করতে পারবেন, করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। প্রথমে কি করে দেখাবেন আমাদের? ভাই আমি আজকে প্রথমে আপনি রং চা করে দেখাই। রং চা করতে কি লাগে, আমি নরমাল কিন্তু পানি দিচ্ছি। আচ্ছা, যে দেখেন গুণবলটা সবচেয়ে হলো, এটা আপনি নরমাল পানি দিবেন, এটা পানিটা গরম করবে আর স্টিম করবে। কিভাবে করব আমরা একটু দেখাই। হ্যাঁ, ওকে। আমরা নরমাল পানি দিয়ে দিচ্ছি, নরমাল পানিটা নিলাম। এই যে দেখেন, আর যারা রং চা করতে চান কিভাবে করবেন আমরা সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই নরমাল পানি দিয়ে দিলাম। আচ্ছা, জাস্ট এখানে স্টিম করবেন। ওকে ওকে ওকে, জাস্ট 2 থেকে 3 বার নাড়াচাড়া দিয়ে দিলেই পানি কিন্তু ভাই এখানে তো এই যে ধোয়া উঠতেছে, দেখেন ধোয়া উঠতেছে। ওরে ভাই পানি গরম হয়ে গেছে ভাই। এই যে পানিটা গরম হয়ে গেছে, চমৎকার। এই দেখেন আমি দিয়ে দিলাম। ওরে দেখেন, খুবই চমৎকার। জাস্ট একটা টি ব্যাগ দিয়ে দিবেন ভাই, জাস্ট একটা টি ব্যাগ দিয়ে আপনি একটু নাড়াচাড়া করে দিবেন। দেখেন আপনার রং চা কিন্তু রেডি। ভাই যদি পানি যদি গরম না হতো তাহলে টি ব্যাগের কালারটা আসতো না ভাই। দেখেন কত সুন্দর কালার, আমার কাছে অসাধারণ লাগছে। দেখেন চা কিন্তু কমপ্লিট, একটা রং চা কমপ্লিট। ভাই আপনি যদি এটা লোকেশন মানে বুঝিয়ে, যে জায়গা অবস্থা বুঝে যদি আপনি ব্যবসা চালু করেন, আপনি যেরকম ধরেন জায়গা যদি লোকেশন ভালো লাগে, 30 টাকা রং চা বিক্রি করে। হ্যাঁ অবশ্যই ভাই। এটার সাথে আপনি জাস্ট নরমাল যদি আপনি দেখেন, সেটা চিনি দিয়ে দিবেন, আপনি 10 টাকা বিক্রি করলেন। আচ্ছা, তার সাথে একটু লেবু দিয়ে দিবেন, একটু আদা দিয়ে দিবেন, লং দিয়ে দিবেন, এবং একটু পুদিনা পাতা দিয়ে দিলে তখন জিনিসটা কিন্তু আরো ডেকোরেশন সুন্দর হবে। তখন আপনি নরমালি 15 থেকে 20 টাকা বিক্রি করতে পারবেন। তারপর খরচ পড়তে কত, মাত্র 2 টাকা। 2 টাকা 3 টাকা খরচ। 2 টাকা কি আপনি 5 টাকায় ধরেন, যদি আপনি 15 টাকা বিকেন তারপর আপনি 10 টাকা লাভ হবে। এটা গেল আপনার রং চার ক্ষেত্রে। সেম দেখেন রং চা, দেখেন কালারটা কি আসছে ভাই, হয়তো সবাই বুঝতে পারে ভাই এটা কি কালারটা কিভাবে আসে ভাই। ভাই এটা কাজই হলো আপনি গরম করে স্টিম করা। আচ্ছা, এই কালারটা করলো। ওকে, আমরা রং চা দেখালাম। নেক্সট কি দেখাবো আমরা? ভাই এটা পর দেখাবো কাঁচা পাতি চা কিভাবে করে। কাঁচা পাতি চাটা করতে হলো যে আমি দেখাই, যে দেখেন আমি পানিটা গরম করে নিচ্ছি, আবার একটু পানি গরম করে নিচ্ছি। ওকে, এই পানিটা গরম করে নিলাম। এই যে এখানে কাঁচা পাতি আছে, আমি দিয়ে দিলাম হালকা কিছু কাঁচা পাতি, আমরা চা পাতা দিয়ে দিলাম। এখন আবার একটু নাড়া দিব। এখানে কিন্তু এই যে দেখেন অলরেডি কিন্তু কালারটা চলে আসছে। কাঁচা পাতি চাটা কি খায়, একটু ঘন খায়, যাতে আপনার শরীর, কাঁচা পাতিটা বেশিরভাগ চাঙ্গা করে শরীরটা। মাথা ব্যথা আছে, শরীর একটু এনার্জি লাগতেছে না, তখন আপনি কাঁচা পাতি রাখায়। এটা যত একটা হিট দিবেন তখন হিটটা আরো সুন্দর হবে কালারটা। এই যে দেখেন, ওরে অস্থির হয়ে গেছে কালারটা, দেখছেন ভাই? সেই কালার, একদম গাঢ় কালার। মানে এরকম, মানে আপনি যদি নরমালি যদি আপনি একটা হিট দিতে থাকেন, আপনি নরমালি যদি এই কালারটা আনতে হয় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে আপনার কেটলিতে হিট দিতেই। বা যদি আপনি গ্যাস সিলিন্ডার দিয়ে এখন এক ঘরে যদি আপনি এটা হিট দেওয়ার জন্য কালারই আনেন, তো আপনি কত পরিমাণ গ্যাস লাগতেছে ভাই দেখেন। অনেকে লিকার বেশি খায়, তারা এরকম কাঁচা পাতি চাটা ভাই কালারটা হবে বেশি ভাই, বেশি কালারটা বেশি হবে, সেটা হবে কাঁচা পাতি চা। ওকে, এবং আমরা এটারই দুধ চা বানাবো এখন। ভাই সেম এটা দিয়ে আমি দুধ চা বানাবো। একটু ঢেলে দেন আবার এখানে, এটা ঢেলে দিয়ে একটু পানি দিয়ে দিন। এই যে আমরা হালকা একটু পানি দিব। ওকে, দিয়ে দিলাম।
হালকা একটু পানি দিয়ে দিই পরিমাণ বেশি। দেখেন আমরা এখন দুধ চাটা করব, যেটা সবচেয়ে বেশি চলে, সব চার দোকানে কিন্তু দুধ চা চলে ভাই। দুধ চা খেতে কেউ বা খায় কন্ডেন্স মিল্ক দেয়, ম্যাক্সিমাম দোকানেই কি ভাই কন্ডেন্স মিল্ক দিয়ে, তাই আমি কন্ডেন্স মিল্ক ব্যবহার করতেছি। ওকে, আমরা এই যে হালকা একটু কন্ডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, কারণ কন্ডেন্স মিল্কে হয় কি চার কালারটা সুন্দর থাকে। আচ্ছা আচ্ছা, ওকে আমরা হালকা দিয়ে দিই, এই যে দেন, চমৎকার। ওকে, আর দেওয়ার দরকার নেই, আমরা এটুকু করি, আমরা হালকা করে দেখাই, কারণ বেশি দিয়ে তো লাভ নাই, এটা তো আমরা দেখানোর জন্য। ওকে, জাস্ট আপনি এখানে স্টিম করবেন। দেখেন আমাদের দুধ চা কিন্তু হয়ে গেছে। আপনার যে যেরকম ভাই আমাদের এখানে ছাঁকনি নেই, থাকলে আমি ছেঁকে সুন্দর করে দেখাইতাম দুধ চার কালারটা কিভাবে আসছে। দেখেন আপনি দেন, দিলেই কিন্তু একটু পরে দুধ চার কালারটা কিন্তু বুঝে যাবে। দেখেন ওকে ভাই দুধ চা কালারটা দেখছেন, এখানে কাঁচা পাতিটা বেশি পড়ে গেছে, তার জন্য এরকম লাগছে, কিন্তু যখন আপনি দিবেন তখন আর একটু ভালো লাগবে, আরো সুন্দর আসবে। আচ্ছা, দ্বিতীয় কথা দুধ চা ভাই কিন্তু অনেকজন আছে হিট দিয়ে বেশি খায়। আচ্ছা, হ্যাঁ, হিট দিয়ে বেশি খায়, সেক্ষেত্রে করতে হিটটা বেশি দিতে হয়। ভাই আপনি এখানে কিন্তু 10 ধরেন 5 কাপ বিক্রি করলেন, বানালেন 1 কাপ বিক্রি করলেন, 4 কাপ রয়ে গেছে ভাই, জিনিসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, যে আবার কাস্টমার আসছে, কাস্টমার দোকানে আসছে, তখন আপনি কি করবেন ভাই, আবার বানাতে হবে না ভাই, হিট দিয়ে দিবেন। জাস্ট হচ্ছে কাস্টমার আবার আসলে আর একটু হিট দিয়ে দিবেন, তখন দেখবেন আবার এই কালারটা চলে আসবে, আবার এই যে গরম, সে আবার আগে গরম হয়ে যাবে, এক লগ আপনি দিবেন। আচ্ছা ভাই আপনি 1 কাপ চা বানাতে যে 5টা মিনিট সময় নেবেন, আপনি 10 কাপ চা সেম 5টা মিনিট সময় লাগবে। আচ্ছা, চমৎকার। সেক্ষেত্রে আপনার চার হলো, আপনার কাস্টমার সময়টা হলো কম লাগতেছে, কাস্টমার সার্ভিসটা দ্রুত পাচ্ছে, আপনার বিজনেসটা অনেকটা দ্রুত হচ্ছে। আচ্ছা, এখন যারা হচ্ছে কফি বানাবে, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কফি কিভাবে আমরা বানাবো ভাই? কফি বানাতে একদম ইজিলি, আমরা হয়তো যে বড় বড় রেস্টুরেন্টে কফি খেতে যাই, তখন মনে করি ভাই কফি জিনিসটা আমরা অনেকটা এরকম আমরা প্রাইসটা বেশি দিই, কারণ একটা নরমাল যদি ভালো একটা রেস্টুরেন্টে কফি খেতে 2 থেকে 250 টাকা নেই। আচ্ছা, তার চেয়ে নিম্নতম আসলে 100 টাকা। একটা ভালো 1 কাপ কফি বানাইতে গেলে কয় টাকা লাগে? ভাই ভালো মানে যদি 1 কাপ কফি বানান ভাই, এই অন্যান্য যে বড় বড় রেস্টুরেন্ট যে কফি মেকার দিয়ে বানায়, সেম এই কফি মেকার দিয়ে বানায়। কমার্শিয়াল যে বড় বড় রেস্টুরেন্ট সেম এই কফি মেকার দিয়ে বানায়। আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে কফি মেকার মাত্র খরচ 10 থেকে 15 টাকা। 10 থেকে 15 টাকা, কিন্তু ভালো মানের লোকেশন, যে আমি এটা বললাম যে জায়গা বুঝে প্রাইস, যখন ভালোটা লোকেশন, সেই কফির দাম পড়ে হয়ে যায় 2 থেকে 250 টাকা। তার থেকে নিম্নতম জায়গা হলে সেখান থেকে 100 টাকা। সর্বনিম্ন যে 1 কাপ কফি খান, সর্বনিম্ন 50 টাকা। আচ্ছা আচ্ছা, 50 টাকার নিচে হয় না। 50 টাকা নিচে আমরা কফি বানাই। দেখাই এটা খরচ করতে কত টাকা? একদম কম খরচে, মাত্র 15 থেকে 20 টাকা। আচ্ছা, আমরা একটু ধুয়ে নিলাম আবার। সেক্ষেত্রে এখন আমরা হচ্ছে আবার আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে কফি বানায়। ভাই আলাদা পানি দিয়ে দিলাম, পানি তার কোনো দাম রাখে না, তারপর আলাদা পানি দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে পানি দিয়ে দিলাম, একটু। আচ্ছা, এই সামথিং পরিমাণ চিনি দিয়ে দিলাম, হালকা চিনি দেন, বেশি দেওয়ার দরকার নাই। ওকে, কারণ কফি খেতে হয় কেউ চিনি কম খায়, কেউ যে যেমন খায়, আমরা কম খাই দেখে আমরা দিলাম। ওকে, এই যে দুধ দিয়ে দিলাম, আমি পরিমাণ মতো আমরা দুধ দিয়ে দিলাম। ওকে, এই যে কফিটা, আচ্ছা, সব জায়গায় এই একই কফি ব্যবহার করা হয়। ওকে, আমরা নেসক্যাফে কফি যে যেটা নিতে চাই, এই যে জাস্ট হচ্ছে মিশ্রণটা একটু নাড়ায় নিব ভালো করে। হ্যাঁ ভাই, কফিটা হলো কি ভাই, এটা যেটা ফোমটা বেশি করতে হবে, স্টিমটা বেশি করতে হবে, আর কফিটা হলো আপনি সবকিছু আপনার নিজের উপর। ভাই প্রথম অবস্থায় যদি আপনি কাস্টমারকে ভালো মতন যদি সার্ভ করেন, অথবা ভালো কাস্টমার ভালো কিছু দেন, তো কাস্টমার যদি খেয়ে যদি আপনি তৃপ্তি পায়, অথবা স্বাদটা ভালো খায়, তো কাস্টমার কিন্তু আপনার কথাই বারবার বলবে যে না, ওখানে একটা কফি খেয়েছিলাম, কফিটা আসলে একটু অন্যরকম। আচ্ছা, আমি কাপগুলো সাজিয়ে নিলাম। ওকে, আমরা সাজিয়ে নিলাম। এখন ভাই এখন দেখেন, আমি এখানে কিন্তু পানি কিন্তু এই পরিমাণে, আচ্ছা, জাস্ট এই পরিমাণ পানি। দেখেন আপনার এটা ভাই, এটা কাজটা যে বললাম না, পানিটা গরম করবে আর স্টিম করবে, এইটা কাজটা আমরা একটু দেখাই। ওই যে দেখেন কফি কালারটা চলে আসছে অলরেডি। ওয়াও, দেখেন আপনার জগে ছিল কতটুকু, আর এখন পুরো জগ ভরে গেছে। দেখেন, ওফ, অস্থির, খুবই চমৎকার। দেখেন আমাদের পুরা জগ ভরে গেছে। ভাই ঢালেন, দেখছেন? দেখেন মানে পুরা জগ। আমরা যে নরমাল যে কফিগুলো খাই, আমরা যে বলি না যে বাইরে যে কফি শপে যে আমরা কফি খাই, কফির ব্যবসাটাই হচ্ছে কিন্তু ফেনা। হ্যাঁ, এই যে আচ্ছা, এটা তো পুরো ফেনাই দিয়ে দিচ্ছে নাকি? দেখেন খুবই চমৎকার। ওকে, দেখেন কাস্টমার কিন্তু বিশেষ করে এক্সপ্রেসোর খেতেই আসে, কিন্তু হচ্ছে এর এই ফেনাটা যত সুন্দর হবে, কাস্টমার কিন্তু খেয়েও ভালো লাগবে। ওকে, চমৎকার। ভাই আপনি নরমাল কফি সাজালেন, আচ্ছা, হালকা একটু ডেকোরেশনের জন্য, ধরুন যে লোকেশন বুঝে বললাম যে আপনি ডেকোরেশন জাস্ট সাজিয়ে দিলেন, মানে জাস্ট এটা আপনার জন্য, আপনার এবিলিটি, আপনার ফ্যাসিলিটি, আপনার সৌন্দর্যের জন্য এটা বাড়িয়ে দিলেন। তখন ভাই নরমালি যদি আপনি 1 কাপ কফি বিক্রি করেন 80 টাকা, আচ্ছা, মানে ভালো লোকেশনে 80 টাকা, বা আপনি 80 টাকা বিক্রি করতে পারেন। আপনি 50 টাকা যদি বিক্রি করেন প্রতি কাপ, আপনি এই দেখেন এখানে কয় কাপ করলেন,
এখানে আমরা আরো এখানে 3 কাপ, আরো ধরুন আপনার 15 কাপ আছে। আচ্ছা ধরেন আরো 12 কাপে আছে 15 কাপ, ভাই আপনি 15 কাপ ই করলেন মাত্র 20 টাকা খরচ করে। 20 টাকা খরচ করে। আর আপনি 1 কাপ 2 কাপ 3 কাপ বিক্রি করলেন 150 টাকা। আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এখান থেকে আপনি 20 টাকা বাদ দিলে 130 টাকা। আর ভাই কিন্তু এখানে রয়ে গেছে। তা আমি যে বললাম যে ভাই এটা দিয়ে যদি আপনি বিজনেস চালু করেন সেক্ষেত্রে মাসে সর্বনিম্ন 80,000 টাকা, সর্বোচ্চ 1 লাখ টাকা উপরে ইনকাম করতে পারবেন। এই ব্যবসার জন্য কি মেশিনটা প্রয়োজন? ভাই এই ব্যবসার জন্য সবচেয়ে প্রথম প্রয়োজনীয় মেশিনটা ভাই। এই মেশিনটা আপনাদের কাছে আছে তাই তো? হ্যাঁ, এই মেশিনটা আমাদের কাছে আছে। আমাদের কাছে 3টা আইটেমের মেশিন আছে। আচ্ছা ভাই 3টা আইটেম বলতে ভাই এটা সবকিছু কিন্তু একই কাজই করবে। আচ্ছা, এটা কোয়ালিটির উপর ভিন্ন করে ভাই। কি কি কোয়ালিটির আছে? ভাই এটা হলো ব্ল্যাক ডায়মন্ড এসপ্রেসো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দাম কত? এটা দাম রাখতেছি মাত্র 14,500 টাকা। 14,500 টাকা। আচ্ছা, আর এই পাশে সেম আরেকটি আছে, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড কফি মেকার। এটা হলো আপনি উপরে দেওয়ার সিরামিক কোট করা, আর আপনি এটা আবরণ দেওয়া, যেটা আপনার পানি ময়লা পড়লে আপনি পরিষ্কার করতে ইজিলি হবে। আচ্ছা আচ্ছা। এটা আপনি পাবেন মাত্র 20,500 টাকা। 20,500 টাকা। এটা 1 বছর কল গ্যারান্টি থাকে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। 1 বছর যদি আপনার কল জ্বলে যায়, আপনার যদি পানি ছাড়া কল জ্বলে সেক্ষেত্রে আপনি দিতে হবে। যদি পানির মাধ্যমে যদি জ্বলে যায় সেটা দেখলে আমরা বুঝতে পারবো, সেটাই আমরা দিব। আর যদি পানি ছাড়া আপনি জ্বালা যায় সেক্ষেত্রে আপনি দিতে হবে। এটা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর সবথেকে ভালো যেটা, আর সবথেকে কোয়ালিটি ফুল ভাই, বললাম না ভাই কোয়ালিটির উপর সবকিছু ভাই, মানসম্মত জিনিস, যেটা আপনার কোয়ালিটি হলো সম্পূর্ণ পাবেন 100% ইটালিয়ান। আচ্ছা আচ্ছা। আর একটা সেফটি ভালভ দেওয়া আছে, এটা আপনি অটোমেটিক্যালি যদি পানিটা উচ্চতা গরম হয়ে যায় অটোমেটিক সেফটি পড়ে যাবে। আচ্ছা, এটার দাম কত থাকছে? এটার দাম রাখতেছি মাত্র 28,500 টাকা। আমাদের কোম্পানির প্রাইস, রেগুলার প্রাইস, কিন্তু আমরা রাখতেছি মাত্র 26,500 টাকা। আচ্ছা আচ্ছা। এটা একটু দাম বেশি কেন ভাই? এটা হলো আপনি যে সম্পূর্ণ যে জিনিসটা তাইওয়ানে দেওয়া আছে। তাইওয়ানে? হ্যাঁ, তাইওয়ানে। এটা ক্যাপাসিটিটা ভালো, আর সবচেয়ে ভালো কথা হলো ভাই কারেন্ট বিদ্যুৎটা, যে মানুষ বলে কারেন্ট বিদ্যুৎটা সেভ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। যেরকম আপনি এটা একবার হিট দেন সেক্ষেত্রে আপনি 4 থেকে 5 ঘন্টা পাবেন। এটা একবার আমরা হিট দিলে 4-5 ঘন্টা ইউজ করতে পারবেন। যদি আপনি রেগুলার হন, যদি আপনার যদি ব্যবসা বিজনেসটা যদি রেগুলার হয়ে যায়, আপনি সর্বনিম্ন 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত সার্ভিস পাবেন। আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 26,500 টাকা, 20,500। আর এই পাশে যেটা মাত্র 14,500 টাকা। এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাই? ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনারা চাইলে এই এক্সপ্রেসো কফি মেকার মেশিনগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।